আজ এই ওয়াল পেন্টিংটা করলাম একটু ফ্ল্যাটে। দেখুন কেমন লাগছে ওয়াল পেন্টিংটা ওইভাবে করা আছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেডরুম, ড্রয়িং রুম, ব্যালকনি, ডাইনিং বিভিন্ন জায়গায় ওয়াল পেন্টিং করা হয়। ওয়াল পেন্টিং করা হয় নিজের চয়েস বা কাস্টমাইজের উপর, কাস্টমার যেমন চায়। আপনারা যদি এই ধরনের ওয়াল পেন্টিং করতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনারা এই ধরনের ওয়াল পেন্টিং করাতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আজ এই ওয়াল পেন্টিংটা করলাম বেডরুমে। এটা সুন্দর নেচারের ছবি। অবশ্যই সকলেরই ভালো লাগবে এই ধরনের ছবি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন, জানিও। এই ধরনের ওয়াল পেন্টিং এরকম করতে চান, হ্যাঁ, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। কেমন লাগলো অবশ্যই জানিও, শেয়ার করো, কমেন্ট করো। এবং তোমরা যদি এই ধরনের ওয়াল পেন্টিং করতে যাও অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করো বা হোয়াটসঅ্যাপ করতে পারো।